ফ্রেন্ডস, আমি নবমিতা। আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর নবমিতার ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ সানডে, সবার বাড়িতেই মোটামুটি কিছু স্পেশাল খাওয়া দাওয়া থাকে। তো আজ আমি বাড়িতেই বানাচ্ছি না, তো আজ আমি খাবারটা বাইরে থেকে অর্ডার করছি। আর বাইরে থেকে আমি কী খাবার অর্ডার করলাম সেটারই আমি আনবক্সিং করব আজ। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবে। আর নবমিতা ডায়েরি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজ আমি কি খাবার অর্ডার করলাম সেটা আমি এখন বলছি না, আমি সেটা আনবক্সিং করব, তখনই তোমরা দেখবে আমি কি খাবার অর্ডার করেছি আর কিভাবে করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। পার্সেলটা আমার এসে গেছে। আমি সুইগি অ্যাপে গিয়ে শ্রীরামপুরের ভেতর রেস্টুরেন্ট থেকে খাবারটা অর্ডার করেছিলাম। আমি 8:30 নাগাদ অর্ডারটা করেছিলাম আর 9টার মধ্যে চলে এসেছে। মোটামুটি আধ ঘন্টা লেগেছে। তো প্যাকেটটা আমি খুলে ফেলেছি। আমি এবার দেখাচ্ছি আমি কী খাবার অর্ডার করেছিলাম। এখানে আমি বের করেছি কাসুন্দি আর আছে স্যালাড। প্যাকিংটা খুব সুন্দর হয়েছে আর বেশ গরমও আছে। আমি খুলে ফেলেছি ফয়েল প্যাকে, মধ্যে খুব সুন্দর করে প্যাকিং করেছে। আছে এটা হচ্ছে ফিশ কবিরাজি, বেশ বড় সাইজের দুটো ফিশ কবিরাজি ছিল। আর এটার মধ্যে কি আছে আমি দেখাচ্ছি। দেখুন, ভেতর রেস্টুরেন্ট। ফিশ কবিরাজিটা পড়েছে 185 টাকা করে পার পিস। জিএসটি লেগেছে পার পিস খাবারে 10 টাকা করে। এই প্যাকেটের মধ্যে রয়েছে ফিটো কাটলেট, যেটা পড়েছে 155 টাকা করে পার পিস। টোটাল বিল হয়েছিল 720 টাকা। আজ রাতে এই ফিশ কাটলেট আর ফিশ কবিরাজি আমি অর্ডার করেছিলাম, সেটাই আপনাদের দেখালাম। এবার খেয়ে দেখবো খাবারের কোয়ালিটিটা কেমন, টেস্ট কেমন। সত্যি খাবারের টেস্টটা মানে খুব অসাধারণ ছিল। আপনারাও চাইলে আপনাদের ফোনে সুইগি অ্যাপটা ডাউনলোড করে ভেতর রেস্টুরেন্ট থেকে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। টাটা।